ডুয়েল ক্লাচ স্কলারশিপ। এখানে বসে কমফোর্ট ফিল করার জন্য আরও যদি আপনি চান এখানে ইচ্ছা করলে কিছু লাগাই নিতে পারবেন কমফোর্ট ফিল করার জন্য। এটা টায়ার হচ্ছে নাইলন 14/9/28। এমআরএফ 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 এমআরএক্স বিডি স্পিয়ার এটা এমআরএফ বিটস এমআরএফ। এই ইয়া আসনি রে তুই। এটা আমার দোকান, এটা ভাড়া আছে, এটা উপরে আমি থাকি। এটা কত বাই কত ভাই? এটা কত বাই কত? 4 ফিট বাই 8 ফিট। আর এটা এটা 50 ইঞ্চি। আচ্ছা, এটাকে কি বলে তোদের ভাষায়, কি বলে এটাকে? 22 গেজ শীট। হ্যাঁ 22 গেজ শীট। 22 গেজ শীট। 22 গেজ শীট। আমি অনেক পণ্য তো আপনাদেরকে এক এক করে সব পণ্য দেখাবো। ম্যাট শীট, পাতলা, জিপি, এরা এখানে থাকে এবং এই ব্যবসার A to Z এরা ভালো বলতে পারবে। এখানে অনেক ধরনের নাট দেখতে পাচ্ছেন আপনারা, নাট বল্টু এখানে আছে সব বিভিন্ন ধরনের নাট। কোনটা লাগবে বল বল বল। কবজা আছে, আর কি আছে এগুলা? জিবালি, টাটার শান মেশিনের শান মেশিনটা, এই যে শান মেশিন, এটা একটা এটা একটা না, দুটার দাম কি তফাৎ আছে? আর ওটা কিনে ওই যেগুলা নেট জাল, বুঝতে পারছি।